ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি চাল কুমড়ো ও ডিম দিয়ে ভাজি করে দেখাবো। এই ভাজিটার স্বাদ অসাধারণ। চলুন কিভাবে এই চাল কুমড়োর ভাজিটা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি অর্ধেকটা চাল কুমড়া নিয়েছি। এই চাল কুমড়াটার খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে আমি কুচি কুচি করে কেটে নিব বা গ্রেট করে নেব। এখানে আমি পুরো চাল কুমড়াটা গ্রেট করে নিয়েছি, দেখুন। এরপর এটা আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। প্যান চুলায় দিয়ে এটাতে আমি তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে এটাতে আমি একটা পেঁয়াজ কুচি এবং 4টা কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এটা কতক্ষণ নাড়াচাড়া করে এটাতে আমি চাল কুমড়া কুচিটা দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ অ্যাড করলাম, করে এটা সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে দিব। এটা ঢাকনা দিয়ে ঢেকে কতক্ষণ আমি রান্না করব। এটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এটা একটু পরপর নাড়াচাড়া করে দিব, না হলে পারে ভাজিটা পুড়ে যাবে। এবং চুলার আঁচ লো হিটে রেখে এটা রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এটাতে আমি 1 চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করলাম। এখানে আমি একটা ডিম ফেটে নিয়েছি, এটার উপরে এই ডিমটা ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে 2টা ডিম ইউজ করতে পারেন। ডিম যতটা দিবেন ভাজিটা ততই স্বাদ হবে। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা দিয়ে ভাজিটা ঢেকে দেব। এবার এটা আমি আস্তে করে নাড়াচাড়া করে দিব, যেন ডিমটা পুরা ভাজির সাথে ছড়িয়ে যায়। বন্ধুরা দেখুন, আমার এই চাল কুমড়ার ভাজিটা মোটামুটি হয়ে এসেছে। এটা আমি আর কতক্ষণ একটু নাড়াচাড়া করে রান্না করে নামিয়ে নিব। এটা হয়ে গেছে ভাজিটা, এবং এটা আমি উঠিয়ে নিয়ে সার্ভিং প্লেটে সার্ভ করব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।